অনেকের মুখে শুনেছি যে 5G নেটওয়ার্ক আসার পর সেইভাবে পশু পাখি মানে সকালবেলায় আমরা যা পাখির ডাক শুনতাম সেটা নেই। কিন্তু সত্যিই আমি সেটা শুনতাম না, পাখির ডাক অনেকদিন শুনি না। কিন্তু এই জায়গাটা মানে এই জায়গায় আসার পর মানে শুনতে পাচ্ছ পাখির আওয়াজ, মানে চারিদিকে পাখির যে একটা কিলবিল আওয়াজ সেটা শুনতে পাচ্ছি, কিন্তু আমার কানে আসছে। আর যদিও গাছপালার জন্য এখানে পাখি, আর সত্যি বলতে খুবই ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর অনেক দিন পর পাখির আওয়াজ। আর আজকে বাড়িতে থেকে এখানে এসে দেখো পাখির আওয়াজ, তো খুবই ভালো লাগছে, জায়গাটা অসাধারণ জায়গা।